আর যেটা হলো, এরপর আমার আর কিছু বলার নেই। আমার ব্লু প্যারটকে হোয়াইট প্যারটটা অ্যাটাক করে মেরে ফেলেছে। এই সমস্ত দেখলে না, সত্যি কথা বলি, মাছ পোষার কোনো ইচ্ছেই থাকে না। ব্লু প্যারটগুলো একদমই পেয়ার হয়ে গেছিলো, ওরা ডিম দেবে সে আশা করেছিলাম। হঠাৎই অ্যাটাক করার কারণে এরা দুজন ওকে নির্মমভাবে হত্যা করে। এরপরে আমি ওনাকে চিরবিদায় দিয়ে এর যে ফিমেলটা ছিল তাকে আলাদা সেটাপে দিয়ে দিলাম। জানি না ওদের এর উপর কী কারণে এত রাগ, রেখে মেরেই ফেললো। যাই হোক, আমি বাকি আলাদা সেট আপ করে দিলাম হোয়াইট প্যারটের জন্য।